উফ উফ, মাঝে আমায় কেন কাজ করতে দেয় বুঝতে পারি না। এত ডাস্ট নিয়ে আমার যে অ্যালার্জি হয়, আমার মা কি বোঝেও না। আছি, বাহ, হাঁচিটার মনে তো একটা ভাইব রয়েছে, বেশ সুর তাল সব মেলানো রয়েছে। দেখি আরেকবার করি, আরেকবার ঝাড়ুলটা ঝাড়ি। হাঁচি, উফ, কি দারুণ ভাইব তো। আমি আজকে যদি ভালো গান শিখতাম না, আমি হাঁচির মতনই সুর তাল দিয়ে গান গাইতে পারলাম। মাটা আমাকে গান শেখালো না বলে তাই। এটা তো রয়েছে, আজকে নিজেই নিজেকে একটু সিঙ্গার প্রমাণ করে ফেলি। হাঁচি, বেশ ভালো ব্যাপার স্যাপার এসছে কিন্তু নিজের মধ্যে। উইন্টার সিজন আর আমি পিকনিকে যাব না তা কখনো হয়? উইন্টার সিজনে পিকনিকে যাওয়ার জন্য তো আমি একদম রেডি। ব্যাস, এই ব্ল্যাক কোটটাতে তোমাকে দারুণ লাগছে। একটা হাঁচি হবে বলে মনে হচ্ছে। এই এক হাঁচির ছিঁড়ি আমার, বুঝতে পারি না। দাঁড়া দাঁড়া, তোরা 2 মিনিট দাঁড়া, আমি একটু হাঁচিটা করে নিই, তারপর বেরোচ্ছি। এবার হবেই শিওর। এখনো হচ্ছে না, দাঁড়া 2 মিনিট দাঁড়া। হবে না, চল আমরা বেরিয়ে পড়ি। ফ্যান ভাল লাগে না। না না না, আমি আইসক্রিম খেতে যাব না। তোরাই যা আইসক্রিম খেতে তোরা খেয়ে। অ্যাকচুয়ালি কি বলতো, উইন্টারে ঠিক আইসক্রিমটা আমার জমে না। উইন্টারে আইসক্রিম খাওয়া মানে আমি তো হাঁচি দিতে পাগলই হয়ে যাব। এই দেখ, আইসক্রিমের নাম নিলি, এখনই আমার হাঁচি আসছে। হাঁচি, এই যে হাঁচি আসলো আইসক্রিমের নামটা শুনে, বুঝলি তো। এমনি এমনি আমার হাঁচি হয় না। দাঁড়া, এক্সকিউজ মি। এক্সট্রিমলি সরি গাইস, তোরা যা আইসক্রিম খেয়ে, আমি আইসক্রিম খাবো না। এই প্রিয়া, তোর বাবা বলছিল চাউমিন নিয়ে আসবে, তুই কি খাবি? তাহলে চাউমিনটা আনতে বলবো। কি হলো বল? বাবা ফোনে লাইনে রয়েছে তো। বললে মা? ছেড়ে দাও, ও মনে হয় খাবে না। তুমি তোমার আমাদের জন্য শুধু নিয়ে আসো, তোমার জন্য নিয়ে আসো। ও খাবে না, ওরটা বাদ দাও। আর শোন না, তোর ব্যাগে 100 টাকা ছিল, ওটা আমি বার করেছি, ঠিক আছে? কোনো অসুবিধা নেই তো তোর? তুই কি ওটা আমার পকেট মেরে নিয়েছিলিস টাকাটাকে? বলো, কি বলছিলে আমাকে জানো মা তুমি? কলেজ যাওয়ার জন্য তো ফুল রেডি হয়ে গেছি, জাস্ট একটু লিপস্টিকটা দিয়ে টাচ আপ দেবো, ব্যাস আমি একদম রেডি। এবার আমি কলেজে যাওয়ার জন্য একটু লিপস্টিকটা লাগিয়ে নিই।